আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাফল্য কথার আজকের এই পর্বটি দেখতেছেন, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি। দর্শক বন্ধুরা, ইতিপূর্বে একটি পর্ব আপনাদেরকে দেখেছিলাম আনোয়ার ভাইয়ের থাগি ছাগল পালন সম্পর্কে। এখানে প্রায় 5 শতাধিক ছাগল ছিল, সেখানে আমরা শুধুমাত্র ছাগলগুলো আপনাকে দেখিয়েছি, কিন্তু এখানে রেয়ার কালেকশনে কিছু পাঠা ছাগল রয়েছে, যেটি এই পর্বের মাধ্যমে দেখাবো। তার সাথে কিছু আমরা দুম্বা দেখতে পাচ্ছি, 18-20টি দুম্বা রয়েছে, ভেড়া বা গাড়ল যেটি সেটি রয়েছে। আমরা আজকের পর্বে আনোয়ার ভাইয়ের সঙ্গে কথা বলে তার এই উন্নত জাতের পাঠা ছাগলগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবে। এগুলোর বয়স কেমন, কত দাঁতের হয়েছে এবং কি রকম দামের মধ্যে রয়েছে। তো চলুন আজকের পর্বে আনোয়ার ভাইয়ের সঙ্গে আবারও কথা বলে তার এই পাঠা ছাগলগুলো আমরা দেখার চেষ্টা করি। চলুন শুরু করা যাক। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ। আজকের পর্বে আপনাকে স্বাগত জানাচ্ছি। এই পাশটাতে তো দেখতেছি প্রচুর পাটা ছাগল আর অনেক কিছুই রয়েছে। তার আগে একটু জানতে চাই, এই পুকুর কার? জি, পুকুরটা ভাই আমি চাষ করি, এটা পৈতৃক সূত্রে পাইছি। এই পুকুর আছে, ওই পাশে পুকুর আছে, ওই পাশে পুকুর আছে, মানে দুটো আমি নিজে কাটছি, আর এটা পৈতৃক সূত্রে পাইছি। এখানে পোনা মাছ চাষ করতাম আগে, তো এই বছরে রুই মাছ চাষ করতেছি। রুই, কাতলা, সিলভার আছে, আপনার ব্রিগেড আছে, আপনার ব্লাড কাপ আছে, গ্লাস কাপ আছে, সব দিয়ে কাপ জাতীয় মাছ আমি চাষ করতেছি ইনশাল্লাহ। কত একর এটা? 3 একর। এখন আমরা পাটটার বাদে কিছুটা একটু কমাইছি ভাই। এখানে মোট কত একর জায়গা আপনাদের? 9 একর প্লাস জায়গা। আমরা 8 ভাই 3 বোন, কিন্তু খামার জগতের সাথে আমি আর আমার এক ছোট ভাই জড়িত আছে। আজকের পর্বে আমি দর্শকদের পাঠাগুলো দেখাতে চাইছি। এটা কোন জাতের? জি, এটা বেলচা তোতাপুরি বলে। ব্যান যেমন তেমন ফিগার, সিংহের মতো একটা তার ফিগার, দাড়িও তো প্রচুর হচ্ছে। এটা গলকমল ভাইয়া। এটা 6 দাঁত বয়স। কত বছর থেকে আছে আপনার? এটা আসলেও 6 দাঁত বয়স হয়, 2 বছর প্লাস হলে। জি, এটা দিয়ে আমার এই তোতাপুরি জাতীয় ছাগলগুলো এটা দিয়ে বিট হয়। এই জাতীয় 2 দাঁত অদাঁত বয়সী পাঠা বিক্রি করে আমি 55, 60, 65 হাজার টাকা করে। এটা আপনার বাঘা তোতা বলে। এতগুলো দড়ি লাগায় রাখার কারণটা কি? কারণ এটা অনেক শক্তিশালী, দড়ি একটা হলে ছিঁড়ে ফেলায়। এটা জোয়ান হয়েছে ভাইয়া। প্রতি মাসে এই ছাগল দিয়ে ধরেন 40, 50, 60 পিস ছাগল বিট হয়। এরকম ধরেন আমার পাঠা ছাগল আছে 40-এর উপর, বিভিন্ন প্রজাতির। ইন্ডিয়ান কাশ্মীরি গাড়ল আছে, এই যে এগুলা দুম্বা, এই দেখেন দুম্বা, এর বয়স 19 দিন ভাইয়া। এটা কি পাঠা না পাঠি? হ্যাঁ, এটা পাঠি। বাহ বাহ বাহ, পাঠি খুবই সুন্দর, খুবই সুন্দর হয়েছে। এটা আপনার এখানে বাচ্চা হয়েছে? জি, আমার এখানে বাচ্চা হয়েছে। ওই যে ওটার বয়স 30 দিন ভাইয়া। ওটার মা, এটা দেখেন মায়ের সমানে হয়ে গেছে এখন। এই যে বিডার, ওই যে প্রেগনেন্ট, ওটা 3.5 মাস প্রেগনেন্ট। এই যে এটা দুম্বা প্রেগনেন্ট হয়েছে, এটার বাচ্চা বড় হয়ে গেছে। জি, যারা কাশ্মীরি জাতের গাড়ল নিতে চায় তারা অর্ডার করলে আমি 20-50 পিস 100 পিস দিতে পারি। এই গাড়লের ফার্ম আরেক জায়গায় আছে, আমার এক আত্মীয়কে আমি করে দিছি, সেখান থেকে আমার কিছু মানে পার্টনার আর কি কাঁচা ঘাস দেওয়া হচ্ছে। জি, কাঁচা ঘাস দেওয়া হচ্ছে। জি, এই কাশ্মীরি জাতের এমনও গাড়ল আছে 100 কেজি লাইভ ওয়েট প্লাস আমার এখানে। গাড়লের বাচ্চাগুলো কেমন দাম? এই বাচ্চাগুলো আমি সেল করি 21,000, 22,000 টাকা জোড়া। এগুলো আপনার 5 মাস বয়সী। বাংলাদেশি গুলো আপনার 2-2.5 বছর হলে একটা গাঢ় লাইভ ওয়েট হয় 35 কেজি, 35-40 কেজি পুরুষগুলা। আর কাশ্মীরি যেটা আমি 2 বছর প্লাস হয়েছে 100 কেজি প্লাস হবে। দেখেন, ওটা দেখলে বুঝতে পারবেন। সেটা দেখবো। আর দুম্বা কত পিস আছে এখন? দুম্বা এখন আছে প্রায় ধরেন 25-26 পিস, ছোট বড় মিলে। গাঢ়ল আছে ধরেন 22-23 পিস। দুম্বাও কি সেল হয়? জি, দুম্বা সেল হয়। দুম্বা আপনার এই যে প্রেগনেন্ট দুম্বা, দেখেন নতুন প্রেগনেন্ট দুম্বা, সাথে নতুন এডাল একটা পাঠা, দুটা মিলে একসাথে 3,20,000, 3,10,000 টাকা সেল হয়। বাচ্চা কটা করে হয়? জি, বাচ্চা বেশিরভাগ একটাই হয়। একটা? জি, খুব সুন্দর দেখতে, খুবই সুন্দর দেখতে। এটা পাঠা দুম্বা, কিন্তু এটা দাঁতেই নাই, দেখেন বাচ্চা 10 থেকে 11 মাস বয়স। কোনো দাঁতে নাই না। দুম্বার মধ্যে আছে 2-3 প্রজাতি আছে, তার মধ্যে সবচেয়ে মনে করেন ভালো পাকিস্তানি তুর্কি জাতের দুম্বা। তুর্কিস্তানে জন্মজন্য এদেরকে তুর্কি বলা হয়। ওটা নিউ অ্যাডাল্টের দিক, আর এটা পরিপূর্ণ অ্যাডাল্ট। এটা 4 দাঁত, এটা 100 কেজি প্লাস হবে লাইভে। এর মূল বৈশিষ্ট্য হচ্ছে এই যে পেছনটা। জি, পিছনটা এখানে চর্বি মাংস দিয়ে আল্লাহ পাক দেখেন কি সুন্দর একটা নিয়ামক দিয়ে দিছে, লড়ে পুরাটা। আবার দেখেন চেতনা যায়, দেখেন দেখেন। দুম্বা আপনার সবচেয়ে ভালো বৈশিষ্ট্য হচ্ছে এদের রোগ ব্যাধি নাই বললেই চলে, আর বাচ্চা দেওয়ার 35 দিনের মধ্যে প্রেগনেন্ট হয়। আর এটা প্রেগনেন্ট হয়েছে 3 মাস। বাচ্চা যখন 27 দিন বয়স তখন ওর মা হিট আসে। আমি বিট করাইছি, ওই ওর মা এখন 3 মাস প্রেগনেন্ট। ওই দেখেন দুধ শুকিয়ে গেছে। এদেরকে কি খাওয়াচ্ছে ভাই? এদেরকে ঘাস খাওয়াই, আবার অনেক সময় ঘাস খেতে দেরি হলে আপনি খড় ভুসি এগুলো খাওয়াই। এই পাঠাটা সম্পর্কে জানতে চাই, এটা কোন জাতের? এটা রাজস্থানি তোতাপুরি। আপনার থেকে লম্বা হবে? জি। আর এটা কয় দাঁত? এটা 6 দাঁত যায়, নতুন 8 দাঁতে পড়ছে। এটা দিয়ে আমি খামার বিট করি এই জাতীয় ছাগল। আবার কস ছাগল, এই জাতীয় বড় পাঠা আছে অনেক। মোট পাঠা আছে আমার প্রায় 47 পিস, এর ভিতরে 14 পিস পাঠা আছে
মানে হাই কোয়ালিটি সবচেয়ে বড় আর কি। এই যে হাই কোয়ালিটি যেগুলো আছে সেগুলো তো সেল করা হয় না? হ্যাঁ, এগুলো সেল করি না। এই পাঠা দিয়ে যে ছাগলগুলা বিট হবে, সেই ছাগলগুলো বিভিন্ন জেলার ভাইরা আসবে, এর বীজ দেওয়া ছাগল নেবে। সেই ছাগল থেকে পুরুষ হলে সেই পুরুষগুলো এরকম হবে। তাহলে কি হলো, এই উন্নত ছাগলগুলো দেশে ছড়াই পড়লো। এগুলো রাজস্থান থেকে নিয়ে আসছিলাম ছোট অবস্থা। এই ধরনের ছাগলগুলো বাজেট কেমন হয়? এগুলো ছাগল বেশিরভাগ 2-2.5 লক্ষ টাকা সেল হয়। আর আমি সচরাচর এই জাতীয় পাঠা 2 দাঁত, অদাঁত, 4 দাঁতের পাঠা সেল করি 60-70 হাজার, 80 হাজার টাকা। এই পাঠাগুলো কোন জাতের? এটা ওগুলা তোতাপুরি। এগুলা পাঠা মিডিয়াম বয়স, এগুলা 75,000-70,000 টাকা পিস সেল করি। এই যে পাঠা বাঘা তোতা, এটা মিয়তি তোতা, এগুলা পাঠা আমি 60,000 হলো সেল করি। দেখেন, এটা সামিগট বলে। এর মুখের ব্যান্ডটা তো অন্যরকম। কঠিন পালস, মানে তোতা যে বেলচা তোতা, কিন্তু সামিগট বলে। এটা তোতার বিট। ভাই এটা তো সুন্দর একটা পাঠা দেখতে পাচ্ছি, এটা কোন জাতের? এটা 12 বাড়ি পাঠা। মানে দেখেন কান্ডা মাইকে মতো হয়েছে। পাঠা কি আছে না এর ছাগিও আছে আমার। তাই? এটাতে ওই জাতীয় ছাগলকে। এটা কোন জাতের? এটা আপনার বাঘা তোতা বলে, মিয়তি তোতা। মিয়তি তোতার কারণে এর গরম বেশি। মিয়তি তোতা গুলা বেশি রাগী হয়, আর সবচেয়ে বেশি রাগী হয় বাংলাদেশি গুলা। কস এবং বাংলাদেশি পাঠা সবচেয়ে বেশি রাগী হয়। এটা বেলচা তোতা পাঠা, এটা 2 দাঁত বয়স। এই জাতীয় পাঠা তো ওই যে সেল করি 65,000, 60,000 টাকা করে এগুলো পাঠা সেল করি। ওই দেখা যাচ্ছে ছাগি নিল, সাথে একটা পাঠা নিল। এটা কোন? এটা আপনার হচ্ছে সুজাত বলে। সুজাত, সজাত? জি, সজাত পুরুষ ছাগল। এই জাতীয় মহিলা ছাগল আছে, প্রেগনেন্ট ছাগল আছে ভরপুর, 35-40 হাজার টাকা দাম। কিন্তু এই পুরুষ ছাগল সেল করলে এখন দাম হবে 60-65 হাজার টাকা। এটাও যমুনা পারি পাঠা। যমুনা পারি? জি। কিন্তু এদের মুখের ব্যান্ড তোতার মতো। এটা আপনার তোতা জাতীয় যমুনা পারি পাওয়া যায়, সেই জাত। আর এই যে এটা যমুনা পারি হামসা, দেখেন সিং গোলাপি, এর পায়ের কুড়া গোলাপি, এর পুরা শরীরটা দেখেন গোলাপি একটা ভাব আছে। এগুলা খামার বিট করে তো ভাইয়া, এই জাতীয় অন্যান্য পাঠা বিক্রি করে আমি 65-70 হাজার। আবার এটা বিক্রি করলে অনেক বেশি দাম হবে। এটা ওই সজাত? হ্যাঁ, এই যে সজাত দেখলেন, এটা শক্তি, যার কারণে এদের মাঝখানে একটা জি রশি দেওয়া হয়। শক্তি, এবং মনে করেন দড়ি বের করে মাথা দিয়ে, যে শিং নাই অনেক কারণে রশি দেওয়া হয়েছে। এটাও যমুনা পারি? একটা 100% যমুনা পারি। এটা কি জাতের? এটা বিশাল বড়। বাহ, ওই যে নাম বলছি আর এরকম রাগ হয়েছে আর কি, হরিয়ানা। পার দেবে নাকি? এটা 4 থেকে 6 দাঁত হয়েছে। হ্যাঁ, ছাগিও সুন্দর, পাটাও সুন্দর, তাহলে বাচ্চাটাও সুন্দর। কান হবে 18 ইঞ্চি। জি, এটার হাইটটা কত ইঞ্চি আছে? হাইট হবে এখন 42 ইঞ্চি। এগুলো কি ক্রসের পাটা? জি জি, এটা ক্রস পাটা। দেখেন, এটা হরিয়ানা শিরোহের ক্রস, ওটা বিটলের ক্রস, এটা বিটলের ক্রস পাটা, এটা জিবলা পাটা, জিবলা তোতা বলে। জিবলা বের করে থাকে। এটা কোন জাতের ভাই? 100 কিলো প্লাস লাইভ ওয়েট। এটা কাশ্মীরি। একটু শিংটাও খুবই ভালো। সারাদিনটা ঘুরে ছাগল দেখেছি, পাঠাও দেখলাম, বিশেষ করে দুম্বা গাল সবে আপনি আমাদের দেখালেন। ব্রিডার পাঠা যেগুলো আপনি ব্রিডিং করাচ্ছেন, অনেকে হয়তো এগুলো দিয়েও নিজের কর্মসংস্থান শুরু করতে চায়। তো সেক্ষেত্রে এই সেক্টরে আসলে আমরা কিভাবে আসতে পারি, এর কি কি ব্যবস্থাপনা গ্রহণ করা দরকার, এগুলোর যত্ন কি কি নিতে হবে, পরিচর্যা কি কি থাকে, আমাদের যদি একটু। জি, প্রথমত আপনি খামারের পূর্ব শর্ত একটা ভালো বিডার ছাগল যদি কসলেন 100 একটা পাঠা নিতে হবে। সেটা দিলে ওখান থেকে জাতের উন্নয়ন হবে। জাতের উন্নয়ন মানে অর্থনৈতিক উন্নয়ন, মাংসের উন্নয়ন, সবকিছুই আর কি। খামারি ক্ষেত্রে পাঠার প্রয়োজন আছে। ওই অন্যান্য ছাগল যেমন পিপিআর প্রতিষেধক দিই, খুরা রোগের জন্য এফএমডি দিই, এগুলাকেও একই সেম। দ্বিতীয়ত এই পাঠা ছাগলকে কাঁচা ঘাস দেওয়ার পাশাপাশি দানাদার খাবার কিছুটা দিতে হয়। ছোলা জাতীয় খাবারটা দিলে পাঠাগুলো গরম বেশি থাকে, এদের প্রজনন ক্ষমতা বেশি হয়, এদের সিমেন্সটা উর্বর হয়। আর উর্বর সিমেন্স হলে সেই পাঠাতে বিট করালে ছাগল প্রজনন ক্ষমতা যদি একটু ইয়েও থাকে, এসেপ করে ভালো। আর সিমেন্ট যদি উর্বর না হয়, যতই বিট করান, ওই পাঠার কারণে ছাগল টিকবে না, মিস করবে। আর গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, অনেক বেকার ভাইয়া আছেন যারা দেখাচ্ছে একটা পাঠা পালন করবেন, বিনিময়ে কিছু অর্থ বা একটু ভুসি, এগুলোর বিনিময়ে যদি প্রজনন করান, তাহলে একটা পাঠার আয় আসবে। ওই আয় দিয়ে ওই পাঠার মনে করেন আরো 5টা-7টা ছাগল পোষা যাবে। এটা একটা সুন্দর লাইন, এতে খরচটা কমে গেল। আর বিশেষ করে আমি এই বাংলায় সর্বনিম্ন 50 থেকে 60 জন হবে প্রতিবন্ধী লোক, যারা অনেক কষ্টে টাকা মনে করেন গুচ্ছিত করে আমার কাছে আসে, জানুর ভাই একটু পরামর্শ দেন, একটু ছাগল দেন আমাকে ভাই। তখন আমি বলি, ভাই শোনেন, আপনি ওই একটা প্রেগনেন্ট ছাগি নেবেন, ওই ছাগি বাচ্চা দিবে, ওই ছাগি হিট আসবে, আপনি নিয়ে যেতে পারবেন না। ওগুলো না করে আপনাকে একটা পাঠা দিই, 50-60 হাজার দামের একটা পাঠা নেন। এখান থেকে আপনার এলাকায় আস্তে আস্তে জানাজানি করেন, 2-4টা স্টলে জানান, প্রচার হয়ে গেলে ছাগল আসবে 200, 300, 400, 500 টাকা ভিজিট নেন। দেখেন আপনার কাছে প্রতিদিন 1-2টা ছাগল আসবে। এটা বিট করান, আপনার সন্তান আপনাকে অর্থ খরচ দেয় না, এই পাঠা কিন্তু আপনাকে খরচ যোগাবে। আপনি এই পাঠা আয় দিয়ে আপনার গোটা পরিবার চলতে পারে। আপনার উত্তরবঙ্গে রফিক নামে এক ভাই আছে, বগুড়াতে বাসা, প্রতিবন্ধী, উনি পাঠা নিয়ে স্বাবলম্বী হয়েছে। আমাদের গুরুদাসপুর থানার রফিক নামে এক ভাই ছিল, তোতলা, কিন্তু একটা হাত নাই, পাঠাদের স্বাবলম্বী হয়েছে। এরকম প্রায় 50 থেকে 60 জন প্রতিবন্ধী এই পাঠা পালন করে এখন তারা অর্থের মুখ দেখছে এবং তারা স্বয়ংসম্পন্ন হয়েছে। এবং এতে যেমন তার রিজেক্ট হচ্ছে, তেমনি এলাকায় ক্রস ছাগল দিয়ে উন্নত ছাগল উৎপাদন হচ্ছে 100 পাঠা দিয়ে বিট করানোর কারণে। জাতের উন্নয়ন হচ্ছে,
অর্থনৈতিক উন্নয়ন হচ্ছে, দেশের উন্নয়ন হচ্ছে। আমরা তো এখানে দুম্বা এবং গাড়ল ভেড়াও দেখেছি, এগুলো আসলে আমাদের দেশে অর্থনৈতিকভাবে কতটা সম্ভাবনা দেখা যাচ্ছে, আমাদের আসলে এটা কতটা লাভজনক হবে? দুম্বা জিনিসটা সৌদির, রাজস্থান থেকে এগুলো নিয়ে আসা হয়, এগুলা দেশে আবহাওয়ায় শুট করতো কিনা এগুলা ভয় পাতো মানুষ আগে, এখন নিয়ে আসা হচ্ছে এবং পালন করা হচ্ছে, বংশবিস্তার হচ্ছে। ভবিষ্যতে দুম্বার সম্ভাবনা গরুর চাইতে বেশি। একটা গরুর খাবার খরচ দিয়ে 5-7টা দুম্বা পালন করা যায়। দুম্বার দাম আর গরুর দাম সেম। দেখেন যখন সংখ্যায় অ্যাভেলেবল হবে তখনও মাংসের হিসেবে দুম্বার অনেক প্রাইস হবে ভাইয়া, সুন্নতি জিনিস। এই যে এত দাম দিয়ে উচ্চ দামের ছাগল পালন করে আসলে কি আমাদের দেশে খামারি ভাইরা লাভবান হতে পারবে কি না? 100% লাভবান হতে পারবে যদি প্রতারক চক্রে না পড়ে। বিভিন্ন হাট ঘোড়া, প্রতিষেধক দেওয়া না, রিজেক্ট ছাগল, ওগুলো কিনে আপনি তো লস হবেই। আমাদের মতো অভিজ্ঞ খামারির কাছে আসেন, আমাদের কাছে আসেন, আমার কি ভালো না লাগে আরেক খামারির কাছে যান, আপনি আগে পর্যবেক্ষণ করেন, দেখেন সে অভিজ্ঞ খামারি কিনা, সে কত বছর এই জগতে আছে, তার কতটা এক্সপেরিয়েন্স এই বিষয়ের উপরে, সেখান থেকে জিনিস কিনেন। একটা কথা বলি ভাই, সস্তার 12 অবস্থা। সস্তা একটা ছাগল 7,000-এ কিনবেন, ব্ল্যাক বেঙ্গল 5,000-এ কিনবেন, একটা কস ছাগল একদম 3rd-person কস বাংলাদেশি ছাগল, 3টা বাচ্চা নেওয়ার লোভ। 3টা বাচ্চা হওয়ার পর দুধ পাবে না, 3 বাচ্চাকে দুধ খাওয়াতে খাওয়াতে আপনার যে অর্থ ব্যয় হবে, বাচ্চা বড় হলে বিক্রি করে ওই টাকাও আসবে না ভাইয়া। ইনভেস্ট করার মন মানসিকতা থাকতে হবে, দৃষ্টিভঙ্গি উন্নত করতে হবে, ছাগল উন্নত পালন করতে হবে, অভিজ্ঞ সঠিক খামারির কাছে যেতে হবে, তাদের পরামর্শ নিতে হবে, তাদের সাথে একটা রিলেশন রাখতে হবে। ইনশাল্লাহ আপনি সফল হবেন, এতে কোনো সন্দেহ নাই ইনশাল্লাহ। সরকারিভাবে আসলে আপনাদের কতটা সাপোর্টের প্রয়োজন বা প্রান্তিক খামারিদের জন্য কতটা সাপোর্টের প্রয়োজন? আসলে সাপোর্ট তো প্রয়োজন আছে, এবং এই বিষয়ে বাংলাদেশ সরকার, আমাদের দেশ নেত্রী প্রধানমন্ত্রী, আমাদের মা জননী, উনি যে অবদান দিছে, এটা যদি আমরা এখন ভোগ করতে পারি, সঠিক ব্যবহার করতে পারি, অবশ্যই উন্নতি সম্ভব। প্রাণী সম্পদ থেকে আমরা প্রতিষেধক পাই এবং তাদের আন্তরিকতার সাথে তারা সহযোগিতা করে। আর আজ থেকে 4 বছর 5 বছর আগে মাংসের দাম কয় টাকা কেজি ছিল, এখন কয় টাকা কেজি? খাবারের দাম বেশি হবে, আপনার মাংসের দাম বেশি হবে, আপনার সময়ের মূল্য বেশি হবে, জিনিসের মূল্য বেশি হবে। কিন্তু একটু বুদ্ধি, একটু কৌশল খাটে কাজ করতে হবে। কৌশলটা কি? ছাগল, দুম্বা, গাড়ল এরা খায় ঘাস। এখন এই ঘাস চাষ করে আমি খাওয়ালে তো খরচ নাই, নিজের জমি নিজের ঘাস চাষ করতেছি, জমিনে আমি 5 কাঠা লিজ লিচে চাষ করতেছি। ঘাস একদিকে কাটবে একদিকে হবে, ঘাস তো বারবার লাগাতে হয় না। পাকসুন ওয়ান ঘাস একবার লাগালে যুগ যুগ ভরে কাটা যাবে। তাহলে ঘাস চাষ করে খাওয়াতে হবে, তাহলে লাভ হবে। এখন ঘাস খাওয়া জিনিস যদি আপনি অনেক দামি ভুসি, অনেক দামি দানাদার খাবার কিনে খাওয়ান, তাহলে তো ভাই লাভ হবে না। বুদ্ধি খেটে কাজ করতে হবে, তাহলেই সম্ভব অনেক কিছু। আপনার এই ছাগল পালন নিয়ে ভবিষ্যতের চিন্তা কি? ভবিষ্যৎ চিন্তা ভাবনা, আমি ছাগল দুম্বার পাশাপাশি ইনশাল্লাহ উট পালন পরিকল্পনা আছে, এবং আমি আরো বিস্তার করার চিন্তা ভাবনা আছে, এবং আমি অলরেডি ভুট্টা চাষ করছি, ধান চাষ করছি, গম চাষ করছি। খরচ কমাতে হলে উৎপাদন করতে হবে, আর নাই ঘাস চাষ করতে হবে। আমি ঘাসও চাষ করছি, অন্যান্য ফসলও উৎপাদন করতেছি, তাহলে আমার খরচটা কমে আসবে, এবং আমার দেখা দেখে আরো 10 জন ভাইরা শিখবে, তারও উদ্বুদ্ধ হবে, ভবিষ্যতে তাদের একটা স্বকর্মসংস্থানের ব্যবস্থা হবে। এইভাবে ইনশাল্লাহ দেশের উন্নয়ন করা এবং নিজেদের উন্নয়ন করা, স্বাবলম্বী করা সম্ভব হবে। আনোয়ার ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। আজকে সারাটা দিন শত ব্যস্ততায় আমাদের সময় দিয়েছেন। বিশেষ করে এই ছাগলগুলোকে কষ্ট করে বাহির করা হয়েছে, ছাগলগুলোরও একটু কষ্ট হয়েছে। তো আমি আশা করব ভবিষ্যতে আপনার এই খামারটি আরো বাড়বে, আমাদের দেশবাসী এখান থেকে উপকৃত হবে, সঠিক জাত আপনি দেশের উদ্যোক্তাদের হাতে তুলে দিতে পারবেন এবং সঠিক মূল্যে তারা পাবে। এখান থেকে এই আশাবাদ ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি আপনার কাছ থেকে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, ইনশাল্লাহ আপনাদেরকে ধন্যবাদ, অনেক কষ্ট করলেন। দর্শক, আজকে ছাগল দেখাতে দেখাতেই সারা দিনটি মোটামুটি চলে গেছে, এখন প্রায় পরন্ত বিকেল। আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যারা ছাগল পালন করতে চাচ্ছেন, এই সম্পর্কে আপনাদেরকে একটু জানতে হবে বা একটু ধারণা নিতে হবে। এর খাদ্য ব্যবস্থাপনা, রোগবালাই, এর থাকার যে জায়গাটা সেটি কেমন হতে হবে, এই বিষয়গুলো জানতে হবে। আর পাশাপাশি আপনাকে এখানে প্রত্যক্ষ পরোক্ষভাবে সময় দিতে হবে। দর্শক, এই ছিল আনোয়ার ভাইয়ের পাঠা ছাগল, গাড়ল, দুম্বা পালনের বিভিন্ন বিষয় নিয়ে আমাদের আজকের এই প্রতিবেদন। আপনাদের আশেপাশের সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন, আমাদের সাফল্য কথা টিম চলে যাবো আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।